हेलो फ्रेंड्स हेलो वेलकम टू आवर चैनल होममेड फूड ভিউজ। তো আজকে আবার একটা ইটিং শো নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে আমাদের আমিষ চ্যানেলে ভিডিও যাচ্ছে। তো আমাদের একটা নিরামিষ চ্যানেল আছে, যারা নিরামিষ চ্যানেল মানে ভিডিও দেখতে পছন্দ করো তারা আমাদের ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে। আর গতকাল একটা ভিডিও দিয়েছিলাম পান্তার ভিডিও, সেটাও আমাদের এই চ্যানেলে আছে, তো এই ভিডিওটার পরে গিয়ে দেখতে পারো। তো আজকে আছে চিকেন হবে, আজকে চিকেন আছে, অনেকদিন পরে চিকেন খাচ্ছি। নর্মাল ইটিং শো হবে। এখানে আছে মাংস, ভাত, টক ডাল আর স্যালাড। স্যালাড বলা যেতে পারে না, এটা শসা। এখানে স্যালাড হয় গাজর, টমেটো, অনেক কিছু দিয়ে স্যালাড হয়, তো স্যালাড বলবো না, এটা শসা। আর এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কাটাও নিয়ে আসেনি। এখানে জল আছে, আমরা এক গ্লাসেই জল খাই। এটা আমাদের বিয়ের আগের থেকে এটা আমাদের ফিট, এখানে কেউ চেঞ্জ করতে পারবে না। তো খাওয়া দাওয়া শুরু করছি, দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আমাদের এই এক গ্লাসে জল খাওয়ার ভিডিও। অনেক প্রোটেস্ট করছে, অনেকে বলছে, যাই হোক। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দুটো গ্লাস মাছতে গেলে আবার অনেকটা সময় লাগবে না, আরেকটা গ্লাস হলে। আর ওটা কথা না। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমি দেবজিৎ অধিকারী, ও হচ্ছে রিয়া অধিকারী, আমরা দুটো হাজব্যান্ড ওয়াইফ। তো শুরু করি খাওয়া দাওয়া, দেখতে থাকো। নাও। আজকে বাইরে বিশাল বৃষ্টি, বিশাল বৃষ্টি হচ্ছে আমাদের, বিশাল বৃষ্টি, জল জমে গেছে চারিদিকে। তোমার তো দেখতে পাচ্ছি চিকেন না তার হচ্ছে না, চিকেন দিয়ে মেরে দিলাম প্রথমে। না আর কিছু ইচ্ছা করেই করলাম না আমি। বেশ করেছো। এটাই বেশি খাওয়া। তো পুরী যাওয়ার ব্লগ ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তোমরা দেখতে থাকো। এটা ঠিক না, তোমরা দেখো ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ব্লগ চ্যানেলে বহুত দিন ভিডিও যায় না, আমি জানি। ওই গত বছরে পুরীর একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে ওই সেই পুরী হওয়ার পুরীতেই ভিডিও যাবে। সেই বিচের উপরে সেই খাওয়া খেয়েছিলাম না, একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম ওইটা। তো আমাদের ব্লগ চ্যানেল নাম হচ্ছে রিয়া ব্লগ অ্যান্ড হ্যান্ডক্রাফট। কাঁচা লঙ্কা হলে ভালো করতে দিও। যা ঝাল হয়েছে কাঁচা লঙ্কা কোনো প্রয়োজন নেই। ঝাল হয়েছে তো। ঝাল হয়েছে না? সারাদিন পরে খাচ্ছি তো। শসাটা তেতো।
কি পেঁয়াজ আর তরকারি দিয়ে করলাম। নেবে তুমি? তুমি কিরম বললে? অনেকদিন পরে মাংস খাচ্ছি, রবিবারের দিন খেয়ে উঠলাম। ক্যামেরার সামনে এই রবিবার মাংস খেলাম, তার আগে রবিবারে মাংস খেলাম। হুম রবিবার না তো হ্যাঁ ঠিক, এই রবিবার তো অক্ষয় তৃতীয়া গেল। জ্যামটায় বাড়ি এসেছিলাম, ওই নয় খেয়ে ঠিক ছিল, কিন্তু তখন বসে রয়েছে মেয়েটা। তখন স্কুলে টাইম হয়নি ওর, তুমি আরো লেটে নিয়ে যাও, তাহলে ভালোই হয়েছে। তাই তো কারণ লাগবেও না, স্কুলও ঠিক থাকবে তো তোমার তাহলে। হুম এটা শিওর তো? এমনি পয়লা মে মে দিবসের ছুটি, তারপরে আর একটা কিসের একটা ছুটি, দেখা যাক। বুদ্ধ পূর্ণিমার ছুটি। ওই বাবা, কবে? 5 তারিখ। ওই ওইটা ওইটা পাশের ছুটিতে হয়েই গেল। তারপরে আবার দেখছি রবীন্দ্র জয়ন্তীর ছুটি। কবে? তার মনে 2 দিন পরে, শুক্রবার। জানি না, ও শুক্রবার না, শুক্রবারে 5 তারিখ, শুক্রবার মে দিবসের ছুটি, এই বুদ্ধ পূর্ণিমার ছুটি। এমনি তারা ছাড়া বাড়ি থাকবে না 5 তারিখে। ওর মানে বকখালি যাবে না, দীঘা টিঘা যাবে না? গরম মশলা বেশি হয়ে গেছে। বাবা কিরম টক আজকে।
আজকে থেকে গোছানো শুরু করেছি ব্যাগ। যাবো দেয় সত্যি ব্লগ করে একটু দেখাও। দেখো তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, নমস্কার। ভীষণ ঝাল লেগেছে।